নমস্কার বন্ধুরা, অর্ণব ইলেকট্রনিক চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব ইম্পর্টেন্ট একটা রিক্রুটমেন্টের টপিক নিয়ে কথা বলবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে একদম রিসেন্টলি একটা পোস্ট করা হয়েছে, ইস্টার্ন রেলে 3115 জন কর্মী কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো কি বলা আছে সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদের ইন ডিটেলে জানিয়ে দেবো, আর খুব অল্প সময়ের মধ্যে আমি আজকে ভিডিওটা কভার করব। তো বন্ধুরা, এখানে পরিষ্কার লেখা আছে ইস্টার্ন রেলে রিক্রুটমেন্ট সেলের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, আর সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস পদের জন্য আবেদনপত্র চাওয়া হয়েছে। তো আবেদন প্রার্থীরা খুব শীঘ্রই আবেদন করতে পারেন, আর সমস্তটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে বলবো। তো বন্ধুরা, এই পোস্টের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইন ডিটেল কিন্তু জানতে পারবেন। তো টোটাল ভ্যাকেন্সি এখানে আছে 3115টা ভ্যাকেন্সি আছে। তো বিভিন্ন ডিভিশনে এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে, হাওড়া ডিভিশন, লিলুয়া ডিভিশন, শিয়ালদা ডিভিশন, ইভেন কাঁচরাপাড়া ওয়ার্কশপ, মালদা ডিভিশন, আসানসোল ডিভিশন আর জামালপুর ওয়ার্কশপে কিন্তু প্রচুর পদ কিন্তু ফাঁকা আছে অ্যাপ্রেন্টিসের জন্য। তো আবেদন করতে কী কী লাগছে, 15 থেকে 24 বছরের মধ্যে আবেদনকারীর বয়স হতে হবে, আর ন্যূনতম 50% নাম্বার নিয়ে 10 পাস করতে হবে, আর তার সাথে ITI পাস কিন্তু থাকতে হবে, যেটা হচ্ছে কি NCVT, এই বোর্ড থেকে অ্যাপ্রুভ কিন্তু আপনাকে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। ঠিক আছে, এইবার বিষয় হচ্ছে আবেদন করার লাস্ট ডেট 26/10, মানে অক্টোবরের 26 তারিখেই কিন্তু আবেদন করার লাস্ট ডেট আছে। এইবার আবেদন ফিস, তো এই যে অ্যাপ্লিকেশান এটা করতে গেলে আপনাকে কত টাকা অ্যাপ্লিকেশান চার্জ দিতে হবে। আবেদন ফি হচ্ছে 100 টাকা। SC ST আর PWD আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম কোনো আবেদনের ফিস পেমেন্ট করতে হবে না। তো ফ্রেন্ডস, যে সমস্ত কি ইনফরমেশানগুলো ছিল সেই সমস্ত ইনফরমেশান আমি দিয়ে দিয়েছি। তো এখন এইখানে ক্লিক করলে পরে আপনারা পেয়ে যাবেন এটার পুরো PDF। তো PDF-এর মধ্যে এখানে পরিষ্কার দেখুন দেখা যাচ্ছে যে এটা পাবলিশ করা হয়েছে হচ্ছে 12/9 পাবলিশ করা হয়েছে। তো এটার ওপেনিং ডেট মানে অনলাইন স্টার্ট হচ্ছে 27/9 থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। 26/10 পর্যন্ত এটা লাস্ট আবেদন আপনারা করতে পারবেন, 1 মাস পুরো টাইম দেওয়া হয়েছে। এবার এইখানে হাওড়া ডিভিশনে কোন কোন ট্রেডে কত করে ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। হাওড়া, লিলুয়া, শিয়ালদা, তারপরে কাঁচরাপাড়া, তারপরে মালদা, তারপরে হচ্ছে আসানসোল, তারপরে জামালপুর। তো এখানে দেখতে পারলেন সমস্ত কিছু দেওয়া আছে, রিজার্ভেশনের ক্রাইটেরিয়া দেওয়া আছে, PWD যদি ক্যান্ডিডেট থাকে তাদের এজ লিমিট কত হবে এখানে লেখা আছে, মোড অফ সিলেকশন কীভাবে হবে সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এইখান থেকে অ্যাপ্লিকেশান ফিজ আমি অলরেডি বলে দিয়েছি 100 টাকা করে লাগবে, আর কীভাবে কী অ্যাপ্লাই করতে হবে সব এখানে লেখা আছে, আর ডকুমেন্টস কী কী লাগবে সেটাও এখানে লেখা আছে। তো এইবার পুরো প্রসেসটা কিন্তু আপনারা অনলাইনেই করবেন, আর অনলাইনের লিঙ্কও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি। এখানে জাস্ট ক্লিক করলে আপনারা অনলাইনে কীভাবে কী রেজিস্ট্রেশন করতে হবে সমস্ত কিছু এখান থেকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি একদমই ছোটোর মধ্যে আপনাদের আজকে ইনফরমেশানটা দিতে পারলাম। তো এর পরেও যদি কারোর কোনো বিষয়ে কিছু ডাউট থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে অনেক বেশি করে শেয়ার করুন। এরকম ভিডিও বা আপডেট আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।